বন্দে পুরুষোত্তমম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আলোচনা প্রসঙ্গের প্রথম খণ্ড ইষ্টভৃতি ও স্বস্তিকি 11ই আষাঢ় 1347 মঙ্গলবার ইংরাজি 25/6/1940 সকালবেলায় শ্রী শ্রী ঠাকুর ছোট ঘরে বসে বলেছিলেন, ইষ্টভৃতি জিনিসটা আগে ছিল, স্বস্তিনী জিনিসটা আমি গুছিয়ে দিয়েছি। স্বস্তিনীর ফর্মটা অর্থাৎ স্বরূপটা দিয়েছি। এটা সেদিক থেকে নতুন, আগে থাকলেও বোঝা যেত না। ইষ্টভৃতি স্বস্তিনী যদি করে তবে দেখিস দুই এক পুরুষের মধ্যে কি হয়ে যায়, দুই এক পুরুষ পরে বোঝা যাবে। ইষ্টভৃতিতে পুরস্কার ও দ্রব্যের যোজন হয়।